মর্নিং সবাইকে। এটা হচ্ছে দিদি, এরা কালকে এসছে রাত্রিবেলা। আর এখানে বানানো হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখানে হবে ঘুগনি, আর এখানে ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এই যে মটর সেদ্ধ করা হয়ে গেছে। এখানে ঘুগনি বানানোর প্রস্তুতি চলছে, তো আমরা দুজন মিলেই বানাচ্ছি। গুড মর্নিং। এই যে এখানে আমার লুচি ঘুগনি বানানো হয়ে গেছে। এটা ভাবিয়ার জন্য রেডি করেছি এই প্লেটটা। তো চলো ওকে দিয়ে আসি। ভাবি, এই যে আমার এখানে দিদিদের জন্য লুচি ঘুগনি প্লেটে সাজানো হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। আশা করি ভালো হয়েছে। এই যে এখানে দিদিরা সবাই বেলকানিতে বসে নাস্তা করছে, লুচি ঘুগনি খাচ্ছে সবাই মিলে। এবার আমিও বসবো এদের খাওয়া হয়ে গেলে। এই যে আজকে আমাদের লাঞ্চ, এখানে করলা আলু ভাজা, বেগুন ভাজা, টমেটো চাটনি, চিকেন। এই সিস্টেমটা কিন্তু ভালো। কোন সিস্টেম? এই যে যে উপোস হ্যাঁ, এটা শরীরের জন্য ভালো, শরীরের জন্য খুবই ভালো। এখন ঘুরতে বাজে হচ্ছে 1:30, আর আমরা আজকে যাচ্ছি হুড্রু ফলস। আর দিদিরাকে ঘোরাতে নিয়ে যাচ্ছি। দিদিরা এসছে তো দিদিদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছি, হুড্রু ফল যাচ্ছি। আর জানি না কতটা কি দেখতে পারবো। তো এখন চলো যাই, রেডি হয়ে গেছি, খাবার দাবার খাওয়া হয়ে গেছে সবার, তখন বেরোচ্ছি। চলো, দাঁড়াও না, বানা করো না, বন্ধ করো না। এই যে সবাই আমরা রেডি হয়ে গেছি। এদিকে দেখো সোনালি দি, কনিকা দি, এখানে জিজু। এখানে ভাবিয়া লাঞ্চ করছি। হুড্রু ফলস, হুড্রু ফলস। হ্যাঁ চলো। হ্যাঁ চলো চলো। জিজু তুমি আগে বসো, তুমি আগে যাও। আমরা পিছনে বসছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টে, আর ফাইনালি আমরা পৌঁছাবো কিছুক্ষণের মধ্যে। পৌঁছে গেলাম বলে, তো ফাইনালি চলে এসেছি। না পৌঁছে গেছি, তাই না? এই আগের ব্রিজটা না, আমরা পৌঁছে গেছি। তো এবার চলো দেখি। আগেবার কোনটা দিয়ে নেমেছিলাম? রাঁচি 45 দেখাচ্ছে। এটা মনে হয় টুরিস্ট। আমি তো কুকুর সঙ্গে নিয়ে এসেছি নাকি? মানে নাগালের মতো ছাগল গরুকে ফাইনালি আমরা চলে এসেছি। এই ফাইনালি গাড়িটা দেখ, এইটাই ফাইনালি চলে এসেছি। আগেবার যখন এসেছিলাম তো ভালো করে দেখা হয়নি, এবার ভালো করে দেখবো। সুন্দর, এটা তো দার্জিলিং এ আছে, দারুণ লাগছে না? ফাইনালি চলে এলাম। বিশাল রোদ। ওয়েলকাম টু হুড্রু ফল। বলছি ওই এটা থেকে ব্রিজে যাব নাকি? আমরা একটু নিচে নামবো না? নিচে যাবো। হ্যাঁ নিচে নামবো।
দারুণ লাগছে ভিউটা। চলো এইখানে নামি নাকি? একটু যাবে, ওখান পর্যন্ত যায় না? চলো। এখানে ট্রেকিং করে নাকি? এটাতে ঝুলে ঝুলে যাচ্ছি আমরা, নিচে নামছি এখন। আর প্রচন্ড রোদ। এখন আমরা আমাদের সাইড ভিউটা দেখতে পাচ্ছি, কি দারুণ। সাইডের ভিউগুলো দেখো, দারুণ, আসাম আসাম। বাও, কি দারুণ। ওই নিচে যাব আমরা, ওইখানে সিঁড়িগুলো দেখাচ্ছি না, ওইখানে, ওখানে যেতে হবে। হ্যাঁ, তো পাহাড় এইরকম চশমা কিন্তু আমি দেখেছি, এটা সাইডে দেখো, সাইডের ভিউটা অসাম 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 লাগছে। আমি একবার দেখা যাচ্ছে। এই আর দারুণ লাগছে এখানে, একদম আমরা টপে আছি। এখন আমরা নিচে নামবো, ওখান থেকে আবার ভালো ভিউ আসবে। ওই তো আমরা ওইটা দিয়ে রাস্তা গেছে না? আর এত ভয় লাগছে না, পাথরগুলোতে একবার যদি স্লিপ করে না, একদম নিচে পড়ে। অনেক উঁচুতে, এটা একটু ওঠো ওঠো। আর খাবে? এখনই হয়। আমি টয়লেটে যাই। তারওয়াল বেগা হচ্ছে, অনেক সুন্দর। এটা কিসের? বাসের না? বাসের ফুল। এখানে তাওয়াল আছে, খুন্তি আছে, চাকু আছে, মাছ আছে। খুব সুন্দর সুন্দর। এখন আমরা নিচে নামবো, সিঁড়ি দিয়ে, অনেকখানি সিঁড়ি আছে, তো মেন ফলটা দেখতে পাবো। চলো যাই। এখন আমরা নিচে নামছি। 745টা সিঁড়ি আছে, তো এতগুলো সিঁড়ি দিয়ে এখন আমরা নিচে নামবো, থোড়া ক্যালোরি লস হয়ে যাবে। আখ রস খেলে যেখানে, হ্যাঁ, আখের রস খেলে, আখের রস খেলাম এনার্জি বাড়াবার জন্য। বাড়ি নিয়েছিলাম না, এটা তো দোকান আছে অনেক। সিঁড়িগুলোর একটু একটু তুলবে। সিঁড়ি দাও, লাগা দাও, দাম বুঝিও। আরে ওঠার সময় লাগবে তো। এইগুলো করতে এইগুলো সুন্দর লাগছে। এখানে খুব সুন্দর সুন্দর হোম ডেকোরেট জিনিস আছে। ওই তো এটা 90 টাকা। এবার তুমি খুব দেখতে
মেমোরি ফুল হয়ে যাবে আমার। আর কটা সিঁড়ি বাকি আছে? আমরা অলমোস্ট পৌঁছে গেছি নিচে, আর একটু বাকি আছে, জাস্ট 50টা নালে 100টা সিঁড়ি। 50টা 100টা কম আছে নাকি? কই দেখি। হ্যাঁ ওই যে দেখাচ্ছে। তো ফাইনালি আমরা হুড্রু ফল পৌঁছে গেছি, মানে 745টা সিঁড়ি দিয়ে ফাইনালি আমরা নিচে নেমে এসেছি। তো এখান থেকে আমার এই সামনের ভিউটা অসাম লাগছে, অসাম। তো ওরা সবাই আগে আগে যাচ্ছে, আমি একটু পিছনে হয়েছিলাম, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তো ভিউটা। ওয়াও, হ্যাঁ বর্ষার সময় তো বলার কিছু নেই, দারুণ। দেখা হয়ে গেছে, আর এনার্জিটা লস আর পাচ্ছি না কিছু, এবার বাড়ি যাবো, মানে এখান থেকে বেরোবো। এখন এখন 745, এখন 745টা সিঁড়ি দিয়ে আবার উঠতে হবে, ওটাই আমার টেনশন হচ্ছে, কি করে উঠবো। গরমে মানে চলতেই দিচ্ছে এরকমটাই কি। হ্যাঁ কবার বসলো যে উঠতে উঠতে 4বার হয়ে গেল না? 4বার বসলাম আমি, এখনো অর্ধেকের বেশি বাকি আছে। হ্যাঁ না একবার রেস্ট। 5বার না 6বার হলো, এটা 6বার। হ্যাঁ 745 আর একটুখানি। কি দেখো এই জিনিসটা আমরা নিলাম সবাই 3 জনে, এই জিনিসটা, এই যে হ্যাঁ এইটা, কিন্তু আরেকটা করে এখানে ফ্লাওয়ার আছে, এটা বাসের ফুল, এটা সিঙ্গেল। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি উপরে। এখন আমরা একটা দোকান আছে, একটু চা খাবো আর এখান থেকে বেরোবো। ফাইনালি 10-15 মিনিট পরে আমরা চা পেয়েছি, মাটির ভাড়ে চা। সবাই আমরা খাচ্ছি, চা পান করছি। একটু পরে আমরা বাড়ি যাব। তো এই পুলের ওপর থেকে তো সাইড ভিউটা দেখছি। এখন সন্ধে হয়ে আসছে, বিকেল হয়ে গেছে, সবাই এখন ঠেকুয়া খাচ্ছি। ওদি তোমারটা দেখাও, ঠেকুয়া খাচ্ছি, খেজুর খাওয়া হয়ে গেল। দিদি
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। এখন আপনি কি ভিডিও করছো? আমাদের গাড়িটা ওইখানে আছে, ওটা নিয়ে আসতে হবে। যাও নিয়ে আসো, চাবিটা তোমার কাছে আছে না? তুমি শিখিয়ে দেবে না? তোমার বলেছি শিখিয়ে দাও, দেবে না তো? গাড়ি নিয়ে পালিয়ে যাবো। খুব সুন্দর লাগছে বাবা, ভয় লাগছে। এখন আমরা বাড়ি যাব, একটু পরে বেরিয়ে যাব। আর এত সুন্দর লাগছে সানসেটটা। ফটো তুলে দেবো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, সোজাচ্ছি। পুলের ওপর থেকে নিচের ভিউটা দেখে নাও। बस कोई मत फेशियल সানসেট হচ্ছে, খুব সুন্দর লাগছে। ওদি এখন আমরা বাড়ি যাব, দেখতে পাচ্ছি একদম সন্ধে হয়ে গেছে আর সন্ধ্যের ভিউটা অসাম লাগছে। এখন আবার অন্যরকম একটা ভিউ দেখো। চলো চলো দি, তোমার তিনজনের তো এখানে দিদিরা খাচ্ছে, একটু আমরা নাস্তা করে নিচ্ছি, খিদে পেয়ে গেছে। কেমন খেতে? আমার ভেজ মোমো, এদের চিকেন মোমো, ললিপপ। তো আমরা এখন মোমো খাচ্ছি, লেগ পিস আর প্রচন্ড ঝাল। আমার ভেজ মোমো কি আমি নিলাম তো, আমি খাবো না। না মাঞ্চুরিয়ানটা তোমরা নাও। ঠিক আছে। স্পাইসি